Double tap to activate. Double. ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি সুজয় আবার চলে এসেছি আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি আবার একটি ইন্টারেস্টিং জিনিস। অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে তোমরাও শিখতে পারবে। আজকের বিষয়ে আমরা আলোচনা করব হোয়ার ইজ মাই ট্রেন দিয়ে কিভাবে আমরা ট্রেনের সিট কত রয়েছে, ওয়েটিং লিস্টে আছে না আরএসি আছে নাকি অ্যাভেলেবেল আছে, সব কিছু আমরা দেখব বিভিন্ন ক্লাসের সঙ্গে দাম। তো চলো শুরু করা যাক। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবে না, সম্পূর্ণ দেখবে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক কিভাবে আমরা সিট অ্যাভেলেবিলিটি চেক করব হোয়ার ইজ মাই ট্রেন অ্যাপ্লিকেশন ব্যবহার করে। তো ফার্স্টে আমি হোয়ার ইজ মাই ট্রেন অ্যাপ্লিকেশনটি ওপেন করছি। অ্যাপটা থেকে আমি হোয়ার ইজ মাই ট্রেনটি আমি খুলে নিচ্ছি। App suggestions. Detected. Text. G. Home. WA Business has 13 notifications. WA Business has 14 notifications. আমাদের Double অ্যাপটা tap বেরিয়ে to গেছে। activate. Double tap and আমরা এখান hold থেকে to long press. Actions হোয়ার ইজ মাই available. ট্রেনটা বের করে নেব। Vestige. Vestige pop. Voter health. WA Business has. Where is my train? হোয়ার ইজ মাই ট্রেন Double বললো, tap to ট্যাপ করছি। activate. GN. General quota. আমাদের Double tap to act. Overview. Task flow. Phone. App home. Where is my train? Where is my train? Opening navigation. আমাদের হোয়ার ইজ মাই ট্রেন অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে গিয়েছে। তো আমি এখন লেফটে সোয়াইপ করে টিকিট বলে যে অপশনটি বলবে সেখানে ট্যাপ করব। Where is my more option? Selected. Spot. PNR. Tickets. Tab. 3 of 3. তিনটা ট্যাব রয়েছে, যার মধ্যে 3 নম্বর ট্যাবটা টিকিট। এখানে আমি ট্যাপ করব। Tickets. Selected. Page 3 of 3. এবার এখানে আমাকে ফিল আপ করতে হবে ফ্রম স্টেশন টু স্টেশন, ডেস্টিনেশন আর ফ্রম তো হয়ে গেল। এবার আপনি জার্নি ডেট দিতে হবে, ক্লাস কোন ক্লাসের জন্য দেখবেন সেটা দিতে হবে। ওটা বাই ডিফল্ট জেনারেলি করা থাকে। আর তারপর সার্চ করতে হবে। তো আমি লেফটে সোয়াইপ করে যাচ্ছি। NJP. Out of list. আমার এনজিবি বাই ডিফল্ট করা রয়েছে। আপনি যদি এনজিবিটাকে চেঞ্জ করতে চান তা সেক্ষেত্রে আবার লেফটে সোয়াইপ করবেন। New Jalpaiguri Junction. Edit box. From station. এই যে ফ্রম স্টেশন নিউ জলপাইগুড়ি জংশন এডিট বক্স বললো, এখানে আপনি ট্যাপ করলে আপনি স্টেশনটা চেঞ্জ করতে পারবেন। আই মিন মুছে নতুন করে আপনি যে স্টেশন থেকে যাত্রা শুরু করবেন সেই স্টেশনটা লিখতে পারবেন। তা আমি সোয়াইপ করছি। Unlabeled. Button. Double tap. MLDT. MLDT মালদা টাউন। তো আমি মালদা যাব না, আমি এটাকে চেঞ্জ করব। আবার সেম প্রসেস লেফটে সোয়াইপ করছি। Jaljalia Station. মালদাটাকে এখন ঝলঝলিয়া দেখায়। তো আমি Kotak এখানে Mute. ট্যাপ করব। Jaljalia Station. Show. তো দেখুন আমাদের কিবোর্ড খুলে গিয়েছে। এবার আমি ব্যাক স্পেস করে আমি মুছে দেব। Delete. Suggestions available. Delete. Capital J deleted. পুরো মুছে গিয়েছে। এবার আমি আমার পছন্দ মতো স্টেশন দেব। সাপোজ আমি শিয়ালদা লিখব, যার কোড SDAH। আপনি চাইলে সম্পূর্ণ ক্যারেক্টার করেও লিখতে পারেন। ওকে। E. Echo. S. D. A. H. H. শিয়ালদা লিখেছি। এবার এখানে বাই ডিফল্ট শিয়ালদা চলে এসছে অপশনে। ওখান থেকে শিয়ালদাটাকে বাই ডিফল্ট করে নেব, সিলেক্ট করে। Selected. STA. Selected. SDAH. Sealda. এই শিয়ালদা বলছে, আমি এখানে ট্যাপ করে বাই ডিফল্ট করে নিচ্ছি। Sealda. End of field. Sealda. শিয়ালদা আমার বাই ডিফল্ট হয়ে গেছে। এবার আমি লেফট রাইট সোয়াইপ করছি। Journey date.
Select a journey quota. Journey date. এই যে জার্নি ডেট বলছে, এখানে আপনাকে জার্নি ডেট সিলেক্ট করতে হবে। বাই ডিফল্ট টুডে সিলেক্ট করা থাকবে, আই মিন ডেটটা দিয়ে টুডে বলা থাকবে। তো আপনি যদি আজকেরটা দেখেন সেখানে ক্লিক করে ওকে করবেন, অথবা আপনার পছন্দ মতন আপনি ডেট ওখান থেকে খুঁজে নিয়ে সিলেক্ট করে ওকে করে দেবেন, তাহলে আপনার বাই ডিফল্ট হয়ে যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি। Monday, February 27th, 2023. দেখুন, মানডে ফেব্রুয়ারি 27, 2023, আজকে সোমবার, আজকে 27 তারিখ ফেব্রুয়ারি মাস 2023, এটা বাই ডিফল্ট রয়েছে। তো আমি সাপোজ আমি কালকেরটায় যাব, 28 তারিখ যাব, তো আমি লেফট রাইট সোয়াইপ করব। আর আমি যদি চাই যে আমি নেক্সট মান্থে যাব, তবে আমাকে উপরে হাত দিতে হবে মোবাইলের। Monday, next month. এই দেখুন নেক্সট মান্থ বলছে, এখানে আমি ট্যাপ করব। Page 2 of 6. দেখুন আমার কিন্তু ক্যালেন্ডার লিস্ট চলে আসছে। 13 March 20. দেখুন 13 মার্চ এই ক্যালেন্ডার চলে আসছে। কিন্তু আমি সাপোজ আমি মার্চ মাসের 6 তারিখ সিলেক্ট করব, তাহলে কী করতে হবে আমাকে? আমি ম্যানুয়ালি ডিরেক্টলি 6-এ গিয়ে ক্লিক করতে পারি। আর দৃষ্টিহীনদের ডিরেক্টলি অসুবিধা হলে আপনার লেফট রাইট সোয়াইপ করে করে যাবেন। The 12th of March 12 যদি হাত দিলেন, তাই আপনি ব্যাক সোয়াইপ করবেন রাইট টু লেফট। আর আপনি যদি 2-এ হাত দেন, তবে লেফট রাইট সোয়াইপ করে 6-এ যাবেন, এরকম। তো আমি এখানে The 8th of March 8 অফ মার্চ হয়েছে, আমি 6 করব। The 7th of March 20. রাইট অফ লেফট করলাম একবার, আবার রাইট অফ লেফট করব। The 6th of March 2023. 6th of March 2023, এখানে আমি ট্যাপ করব। Monday, March 6th, 2023. মানডে মার্চ Select. 2023, ঠিক আছে। এবার আমি ওকে করব। Okay. Button. Out of. Sealed up. Where is my train? ওকে আমি সিলেক্ট করে দিলাম। এবার আমি লেফট রাইট সোয়াইপ করব, Quota. কোটা, আবার লেফট রাইট সোয়াইপ করব, কি আছে? Drop down list. DN. General quota. জেনারেল কোটা বাই ডিফল্ট করা থাকে। আপনি যদি দেখতে চান যে আরও কিছু, সেক্ষেত্রে আপনাকে এখানে ক্লিক করতে হবে। এই সম্পর্কে আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এবার আরেকটা কথা মনে রাখতে হবে, হোয়াট ইজ মাই ট্রেন থেকে টিকিট করলে কিন্তু এটা গুগল থেকে টিকিট করা হবে। অবশ্যই তার জন্য আইআরসিটিসির অ্যাকাউন্ট থাকা প্রয়োজন, ইউজার আইডিটা লাগবে। তো আপনারা যারা হোয়াট ইজ মাই ট্রেন থেকে টিকিট করতে চান, অবশ্যই আপনাকে কিন্তু আগে আইআরসিটিসি অ্যাকাউন্ট করে নিতে হবে। আর ইদানিং আইআরসিটিসি মানে হোয়াট ইজ মাই ট্রেন আপডেট হওয়ার পর কনফার্ম টিকের সাথে হোয়াট ইজ মাই ট্রেনটা কিন্তু টাই আপ হয়েছে, তাই জন্য এখন কনফার্ম টিকিট থেকে টিকিটের ডিটেলসটা দেখাবে। তবে লেফট রাইট সোয়াইপ করছি। Book tickets on confirm ticket. দেখুন বুক টিকিট অন কনফার্ম টিকিট, এখানে আমি ক্লিক করব। Chrome. Web. Confirm ticket. Train ticket booking online. Train seat availability. Web view. দেখছেন আমার কিন্তু কনফার্ম টিকিট অ্যাপটা ইনস্টল করতে হলো না, মানে আমার কাছে খুলে গেল, ঠিক আছে। যদিও আমার কাছে কনফার্ম টিকিট অ্যাপটি ইনস্টল করা রয়েছে, ঠিক আছে। সেই অ্যাপটি সম্পর্কে আমি অন্য একটি ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। তো এবার উপরে হাত দিচ্ছি। General quota. Monday, the 6th এই of দেখুন March. জেনারেল কোটা মানডে 6th অফ মার্চ, মানে আপনি ওই দিনের সিট দেখতে যাচ্ছেন সেটা বলে দিল। এবার লেফট রাইট সোয়াইপ করছি। Powered by. Logo. Graphic. Monday, the 27th of February. Double tap to activate. মানডে 27th অফ ফেব্রুয়ারি, আজকে ডেটটা দেখাচ্ছে, যেহেতু আপনি আজকে থেকে টিকিটটা ওই দিনে দেখছেন। Tuesday, the 28th of February. কালকেটা দেখতে পারবেন, সেই জন্য Double অপশন tap to দিচ্ছে। N. A. Check 22,302 band Baradex. Check 6. এই দেখুন Checked 42 minutes ago. চেক মিনিটস এগো, 2A 1,200. 12 HOON.
13,174 KANCHANJUNGASMTWTFS কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেন নাম্বার বলে দিল, ট্রেন নাম বলে দিল। এবার লেফট রাইট সোয়াইপ করছি। 725 7:25 সকালবেলা 7:25-এ ছাড়বে। NJP এনজেপি নিউ জলপাইগুড়ি থেকে। Arrow Graphic 12HOOM 12 ঘন্টা লাগবে 12HOOM। Arrow Graphic 1925 1925 মানে রাত্রি 7:25-এ পৌঁছাবে। SDAH SDAH শিয়ালদা। SL 330 rupees SL 330 রুপিস মানে 330 টাকা স্লিপারের ভাড়া। RLWL 62 WL 41 RLWL 62 WL RLWL 62 WL 41 WL 41 62% chance 62% চান্স। যদি আপনি টিকিটটা কাটেন আপনার টিকিটটি কনফার্ম হওয়ার 62% চান্স রয়েছে। এটা গেল স্লিপারে কাঞ্চনজঙ্ঘা। এবার নেক্সট যাচ্ছি। Check 66 minutes ago চেক 66 মিনিট এগো মানে প্রায় 1 ঘন্টা বেজে 6 মিনিট আগের কারেন্ট রিপোর্টটা দিয়েছে। 3A 895 rupees 3A 895 রুপিস মানে থার্ড এসির ভাড়া 895 টাকা। RLWL 8 WL 8 RLWL 8 WL 8 মানে আপনার ওয়েটিং লিস্ট 8 রয়েছে। N A এনে না checked 42 minutes ago চেক 42 মিনিটস এগো 2A 1002 মানে ওটার কিন্তু কোনো পার্সেন্টেজ দেখালো না কনফার্ম হওয়ার, তার মানে চান্স খুব কম। RLW 2A 1280 rupees 2A 1280 রুপিস মানে 1280 টাকা 2 এসির ভাড়া। RLWL 7 WL 4 RLWL 7 WL 4 মানে ওয়েটিং লিস্ট 4 7/4 N NA এটারও চান্স দেখাচ্ছে না, তার চান্স খুব কম। checked 41 minutes ago 42 মিনিট এগো। check 6 days availability এবার আপনি double tap to 6 দিনের অ্যাভেলেবিলিটি দেখতে পারবেন চাইলে এখান থেকে ক্লিক করে এই ট্রেনের। 22,302 Van Bharat Express MBWDX এবার নেক্সট ট্রেন চলে গেল বন্দে ভারত এক্সপ্রেস। ট্রেন নাম্বার দিয়ে দিয়েছে 1505 3টা 5 মিনিটে এনজিপি থেকে ছাড়বে। NJP এনজেপি Arrow Graph 07H 30 meters 7 ঘন্টা 30 মিনিট লাগবে। Arrow Graph N A না checked 41 minutes ago চেক 41 মিনিটস এগো check 6 days availability চেক 6 ডেজ double অ্যাভেলেবিলিটি। tap 22,302 Van Bharat Express MBWDX ওটাতে কোনো কিছু দেখালো না, তার মানে কোনো অ্যাভেলেবেল বাস বুকিং এখন বর্তমানে হয়তো নিচ্ছে না। 1505 NJP Arrow 07 Arrow 20H CC 1495 rupees 1495 রুপিস সেকেন্ড বারে দিয়েছে সিসির ভাড়া। GNWL 23 WL 20 ওয়েটিং লিস্ট 20 29-এর মধ্যে 23-এর মধ্যে। N A NA চান্স খুব কম, দেখুন পাশে দেখালো checked না। 41 minutes ago 41 মিনিট আগের আপডেট। EC 2,760 rupees এক্সিকিউটিভ ক্লাস ভাড়া বলে দিল GNWL 2 WL 2 WL2 WL2 মানে ওয়েটিং লিস্ট 2। N A এখানেও কোনো পার্সেন্টেজ দেখালো না। checked 8 minutes ago চেক 8 মিনিট এগো। check 6 days availability 6 দিনের অ্যাভেলেবিলিটি দেখতে double পারবেন। tap 13,000
তো এইভাবে আপনারা দেখতে পারবেন কোন ট্রেনের সিট কতটা রয়েছে, কত টাকা ভাড়া এবং কতক্ষণ সময় লাগবে, ট্রেনের নাম, নাম্বার, ফ্রম স্টেশন টু স্টেশন টোটালটা দেখিয়ে দেবে। আশা করি ব্যাপারটা আপনি বুঝতে পেরেছেন। অবশ্যই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবেন। অবশ্যই নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ ধন্যবাদ।